হাই ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আমরা হলো আজকে দুইটা বাইক ভাড়া করলাম। আমরা দেখবো আজকে হলো লেবুরচর, তারপর জাহবন, তারপর সাদা ঝিনুক, তারপর লাল কাঁকড়ার চর দেখে লাস্ট ডেস্টিনেশন হিসেবে আমরা দেখবো হলো 3 নদীর মোহনা, তারপর আবার কুয়াকাটা জিরো পয়েন্ট ব্যাক করবো। সো শেষ পর্যন্ত সাথেই দেখুন। ওকে, এখন আমরা দেখতেছি হলো লেবুরচর যাওয়ার রাস্তা। ওয়েদার খারাপ, বৃষ্টি হচ্ছে। এখন পিছনে ভিউ দেখাচ্ছি, আমাদের পিছনে আরেকটা বাইক আছে, আমাদের ফ্রেন্ড আসতেছে। অনেক পিছনে পড়ে গেছে, তো আস্তে আস্তে দেখাবো ভালো করে। আমরা দিকে রাস্তা একটু ওকে, যেতে পারবো আমরা ইনশাল্লাহ। রাস্তা এখানে একটু খারাপ। রাস্তা খারাপ ছিল, আমরা পার করে চলে আসছি। এখন বাটা চলতেছে, আশা করি 20 থেকে 25 মিনিট পর ভাইয়া আরো নিচে চলে যাবে বাইরে, তাই না? হাই বন্ধুরা, আমরা চলে আসছি মাছ কাঁকড়া মাছ কালেকশন থাকে, ওনারা বলে প্রসেস করে দেয়। হ্যাঁ, আমরা আজকে লেবুরচরে যাচ্ছি। লেবুরচরে আমরা প্রায় লেবুরচরের কাছাকাছি পৌঁছে গেছি। সেখানে আমরা এখানে আগেই হোল্ড করবো, কারণ আমাদের খাবার দাবার আগে আমাদের অর্ডার করতে পিছনে আরেকটা আসতে গাড়ি ফ্রেন্ড আসতেছে, ওদের জন্য ওয়েট করি। এখন অর্ডার দিয়ে যাবেন, আসার সময় এটা প্রসেস ক্লিয়ার হয়ে যাবে, আসার সময় ক্লিয়ার করে দেবেন। এই রিকোয়েস্টটা হলো এখানে যদি আমরা মাছ কাঁকড়া ওরা এখন অর্ডার করি, আগে আমরা ব্যাক করি, তো আমরা অর্ডার দিয়ে দিই, আসার সময় ব্যাক করার সময়। আচ্ছা, আমরা এখন কোথায় যাচ্ছি ভাইয়া? দেখে তারপর লাল কাঁকড়া চলে যাবো। আচ্ছা, আমরা হলো বন্ধুরা আচ্ছা ঝিনুক বিচ দেখবো, তারপর লাল কাঁকড়া, ঝিনুক চর, তারপর বললাম হচ্ছে লাল কাঁকড়া। সুন্দরবনের একটা অংশ। ওকে ভিউয়ার্স, এখন আমি হলো কাঁকড়া একটা পাইছি, সেটা আপনাদের দেখাবো। এই যে লাল কাঁকড়া, এটাই লাল কাঁকড়া। আমরা যেটা দেখার জন্য দিকে আসছি জাহবনের কাছে, এই গর্ত থেকে বের হয়ে আসছে। আমি ছাড়বো, ছাড়া করতে বলতে থাকে, এই যে দৌড়াচ্ছে, এই তো কাঁকড়া দেখালাম। এখন আমরা সুন্দরবনের পূর্ব সাইড, আমরা সামনে যাচ্ছি, সামনে দেখি সুন্দর সুন্দর জায়গা আছে।
ঘুরে আসি।